আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি ইউএইতে আবুধাবির মধ্যে একটা শোরুমে আসলাম। এটা একটা প্লাস্টিক সিলার, যেটাকে আমরা দুধ প্যাকেজিংয়ের জন্য ব্যবহার করতে পারি। দেখতে অনেকটা কোয়ালিটি সম্পন্ন, কিন্তু প্রাইসটা এখানে আছে। এটার প্রাইস হলো 98 দিরহাম। আর আরেকটা আছে এখানে, এটা হলো 104 দিরহাম। এটা 300 ওয়াট। আর এটা হচ্ছে এটাও 300 ওয়াট। আচ্ছা, আরেকটা আছে এখানে 121 দিরহাম। এটার ওয়াট হচ্ছে 400 ওয়াট। তবে আমার মনে হয় জিনিসগুলো ভালো কোয়ালিটি এবং ভালো মানের, কিন্তু আমাদের দেশে এই সমস্ত সিলার পাওয়া যায় কিনা ভালো কোয়ালিটি এটা আমার জানা নেই। তবে আমি চিন্তা করতেছি আসার সময় একটা ভালো মানের সিলার নিয়ে আসবো। আরও অন্যান্য ভালো ভালো জিনিস আছে এখানে, যা একটু মানসম্মত এবং গুণমানে ভরপুর। এই যে দুধ প্যাকিং করার জন্য ইয়ে আছে, যেটাকে আমরা চুঙ্গি বলি।